নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে গলা এবং বুকে যদি সর্দি বসে থাকে এর থেকে রেহাই পাবেন কি করে এবং এই সব ক্ষেত্রে কি কি হোমিওপ্যাথি ওষুধ ভালো কাজ করে এটা নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। গলায় এবং বুকে সর্দি জমে থাকলে সবাই আমরা অল্প বিস্তর ঠান্ডা লাগিয়ে থাকি। ধরুন কোথাও গেছি, তাড়াহুড়ো করে এসেছি, ঘেমে গেছি, সেই অবস্থায় স্নান করতে চলে গেছি অথবা এসির ভেতরে ঢুকে গেছি বা জোর করে পাখা চালিয়ে খালি গায়ে বসে আছি, এতে কিন্তু ঠান্ডা লেগে যাবে। এই যে ঠান্ডা লেগে যা অ্যালার্জেটিক হাঁচি হবে, হাঁচি পড়বে, নাক দিয়ে জল পড়বে, গলাটা কিরকির করবে, কাশি হবে এবং একদিন দুদিন পরে মনে হবে যেন ভেতরে কিছু আটকে আছে, বারবার কেসে সেটাকে তোলার চেষ্টা করা। এটা হচ্ছে কিন্তু স্বাভাবিক। এই সব ক্ষেত্রে যদি এগুলো হয়ে থাকে, ব্রায়োনিয়া ভালো কাজ করে, রাস্টাক্স ভালো কাজ করে, কস্টিকাম, হিপারসালভ, পোটেনসি ভালো কাজ দেয়। আবার আমরা যদি একভাবে এসিতে কাজ করতে থাকি, তারপরে আমরা যদি বাইরে বেরোই, সেক্ষেত্রে টেম্পারেচার ফ্লাকচুয়েশনের জন্য সর্দি হয় এবং এতে পার্মানেন্ট একটা বুকে সর্দি জমে থাকে। হকহাক করা, তুলে ফেলা, নিঃশ্বাসে একটা চাপ হওয়া, রাত্রিরে ঘুমের ভেতরে অস্বস্তি বোধ করা, আবার অনেক সময় এগুলো যদি বাড়াবাড়ি হয় তখন টেম্পারেচার এসে যাওয়া, হাত পায়ের যন্ত্রণা হওয়া, মাথা ধরা, বিরক্তি লাগা, কোনো কাজ করতে না পারা, অনীহা এবং সব ক্ষেত্রেই যেন আমি পারবো না, আমার উপর চাপ হচ্ছে এবং এটা করতে গেলে যেন কষ্ট করে করতে হচ্ছে, এই ব্যাপারগুলো যদি থাকে, সেক্ষেত্রে আপনি ধরুন আপনার কর্মস্থল ত্যাগ করতে পারবেন না, কিন্তু আপনাকে মডিফাই করে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। ঝট করেই আপনি এতে এসির থেকে বেরিয়ে এলে অসুবিধাগুলো থাকবে, কিন্তু যদি সেন্ট্রাল এসি বা যে জায়গায় সবাই না কাজ করে আপনার যদি যে জায়গাটায় কাজ করছেন আপনার একার মতো যদি এসি চলে, আগের থেকে এসির টেম্পারেচার নর্মাল টেম্পারেচারে আনবেন, তারপর বাইরে বেরোবেন, অনেকাংশে আপনি ভালো থাকবেন। এই সব ক্ষেত্রে কিন্তু দেখা যায় অ্যান্টিমটাট, স্পঞ্জিয়া, ইপিকাক, ক্যালিবাই, রাস্টাক্স ভালো কাজ করে। মাইলজিয়া থাকলে জেলসিমিয়ামও ভালো কাজ করে। কিন্তু সর্দি কাশির ক্ষেত্রে যদি পার্মানেন্ট সারাতে চান, সেক্ষেত্রে কিন্তু ডিপ অ্যাক্টিং রিমেডি একটা আপনাকে নিয়ে রাখতে হবে। আপনাকে আইদার ব্যাসিলিনাম বা টিবারকুলিনাম নিয়ে রাখা, হয়তো মাসে 1 ml একদাক নিলেন, এবার যখন যেটা হবে সেটা ব্যবহার করা। অসিমাম জাস্টিসিয়া যদি আপনি মিশিয়ে অথবা সকালে একটা বিকালে একটা গরম জলে খেতে থাকেন, আপনি কিন্তু খুব ভালো কাজ পাবেন। আরেকটা ব্যাপার বলা যেতে পারে, খাদ্যাভ্যাস পরিবর্তন করে ফ্রিজের জিনিসপত্র না খাওয়া বা খেলেও নর্মাল টেম্পারেচারে এনে খাওয়া, এবং যেটা দরকার হচ্ছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো ফ্রিজের খাবার ঝট করে না খেয়ে একটু পরে খেলে আপনার অস্বস্তিগুলো কম থাকবে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198 যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।